নমস্কার বন্ধুরা, রাকেশ হুগলি ফিশিং চ্যানেলে আপনাদের স্বাগত। খোকা গেল মাছ ধরতে নসিবপুর নতুন পুকুরে। দিনের শেষে মাছ ধরে কাঁধে করে মাছ নিয়ে আসে বাড়িতে। আমি আপনাদের ঘরে এই ভিডিওর মধ্যে এইরকমই একটা ভিডিও দেখাবো যে শিকারী বন্ধু দিনের শেষে মাছ ধরে কাঁধে করে নিয়ে বাড়ি যাচ্ছেন। আর এখন দেখতে পাচ্ছেন যে একজন শিকারী বন্ধু মাছ খেলাচ্ছেন। এটি নসিবপুর নতুন পুকুরে প্রথম দিনকার মাছ ধরা। আর লাস্টের দিকে কিছু ভিডিও দেখাবো যেগুলো নেটেতে বহুত পরিমাণ মাছ আছে বা শিকারী বন্ধু কাঁধে করে নিয়ে মাছ নিয়ে বাড়ি ফিরছেন। ওই ভিডিওগুলো আমাকে কমিটি থেকে পাঠিয়েছেন। আর এনাদের পাসের মূল্য আছে 2000 টাকা বা মাছ খাওয়ার রিপোর্ট যথেষ্ট পরিমাণে ভালো আছে। আর যারা না ওনার সঙ্গে কন্ট্যাক্ট করতে চান ওনাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে আমি ডিসপ্লে করবো। আর আপনাদের ভিডিওটা কেমন কী লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে মাছ নিয়ে বাড়ি ফিরছেন শিকারী বন্ধু। ধন্যবাদ। এইটাই না ব্যাগে আছে, ওই ব্যাগটা কি ওইটাই? না না ওদেরটাই বেশি আছে না কোনো বাদ পুকুরে মাছ ধরতে আসলে মানে আমাদের শীত অলরেডি হয়ে গেছে। এই শীতটা দিয়ে প্রবলেম। একটু ভালো করে মাছটা চালিয়ে দিন দাদা, মাছটা চালিয়ে দিন। আর আমাদের ক্ষমতা নেই দাদা। চলো উপর দিকে চলো, ঠিক আছে ঠিক আছে।